Hello guys, আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। Guys, do you know ptarmigan? What is this? And what is the unique characteristic of this? Actually guys, ptarmigan is a small cute bird and it is mainly found in northern hemisphere of Arctic region. The unique characteristic of this bird is the bird has the capacity to change their feathers colors thrice in a year. Yes guys, একদমই ঠিক শুনেছো, বছরে 3 বার তারা কালার চেঞ্জ করতে পারে ফর প্রোটেকশন। অ্যান্ড এই ধরনের ইন্টারেস্টিং নিউজগুলো কিন্তু তোমাদের রিসেন্ট ফ্যাক্টগুলো কিন্তু ভীষণভাবে আসে ইউপিএসসি, স্টেট পিএসসির বিভিন্ন এনভায়রনমেন্টাল সায়েন্স এক্সামে, কারণ তোমরা জানো এনভায়রনমেন্টাল সায়েন্স ইজ ভেরি ইম্পর্টেন্ট নাও ইট ইজ। সো আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট পেতে, আরও মজাদার ভিডিও পেতে তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে নিও। থ্যাংক ইউ।